আজকে এন থেকে আপনার কোন গাড়ি থেকে শুরু করব? এখন একটা ব্ল্যাক প্রিমিয়ার দিয়ে শুরু করবো, 16 মডেল। 16 মডেল, আপনার 18তে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার, আইডল স্টপ, অটো ব্রেকিং সিস্টেম, ফুল লোডের একটা গাড়ি। 34 সিরিয়াল, হ্যাঁ সম্পূর্ণ ব্ল্যাক কালার। সম্পূর্ণ ব্ল্যাক কালার। এই হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে আপনার গাড়ির ব্যাক সাইডটা দেখেন, একদম ফ্রেশ। তবে এটা ভাই দাম কত বলতেছেন? এটার দাম চাইতেছি ভাইয়া মাত্র আপনার 3150। 3150? জি, আস্কিং প্রাইস। প্রাইস নেগোসিয়েশন করা যাবে। ওকে ভাই, এখানে একটা প্রাডো আছে। প্রাডো আপনার 11 মডেল, 15তে রেজিস্ট্রেশন, টিএক্স লিমিটেড, 7 সিট, পেছনের সিট পাওয়ার, সানরুফ আছে, ফুল লোডের একটা গাড়ি। অনেক স্পেস আছে, এখানে তো দেখা যায় পুরো একটা মানুষ এনে ঘুমায় থাকতে পারে। এটা কিন্তু আবার সিট, এই যে দেখেন, এই যে দেখছেন, এটা সিট। বাহ, খুব চমৎকার। এটা ভাই একটু সামনের সাইড থেকে একটু দেখে। হ্যাঁ দেখেন, এই হচ্ছে আপনার সামনের সাইড, দেখেন বিশাল বড় দৈত্যর মতো কিন্তু গাড়িটি, 13 সিরিয়ালের। এটা 2700 সিসি। ভিতরে কন্ডিশনটা দেখাই, এই হচ্ছে আপনার গাড়ি। আপনার সিট পাওয়ার, ক্রুজ কন্ট্রোলার, পুশ স্টার্ট। এই প্রাডো মানে আলিশান অবস্থা। তো ভাই এটার দাম কত বলতেছেন? এটার দাম চাচ্ছি মাত্র 70 লক্ষ টাকা। মাত্র 70 লক্ষ টাকা। তো ভাই এটার পিছনে আরো একটা প্রাডো আছে। এইটার পেছনে, তারও পেছনে আরেকটা আছে, এটা 14 মডেল। 14 মডেল, হ্যাঁ সেম গ্রেডের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 16তে, সিসি 2700, সানরুফ আছে, একেবারে সেম গ্রেডের গাড়ি। গাড়িটা একটু ভালোভাবে দেখাই, ভিতরে কন্ডিশন একটু দেখেন আপনারা। এই হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন। এই গাড়িটার মধ্যে এটা সম্পূর্ণ একই, দুটোই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে আপনার গাড়ির ব্যাক সাইড, 15 সিরিয়াল একটি গাড়ি। তো ভাই এটা ভাই দাম কত বলতেছেন ভাই? এটা পড়বে হচ্ছে আপনার 85 লক্ষ টাকা। 85 লক্ষ টাকা। ভাই এখানে হ্যারিয়ার আছে একটা, হ্যারিয়ার জিএস, 17 সিরিয়াল একটি হ্যারিয়ার। মডেল ইয়ার 15, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার 19। এটার ভিতরে গেমিং সিট আছে দেখেন, এটা প্যানানোমিক সানরুফ। ওহো, গেম সিটগুলো কিন্তু সম্পূর্ণ আপনার গেমিং সিটের মধ্যে দেখতে পেয়েছেন। বৈশাখ খুব মজা পাবেন, চালা খুব মজা পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। সামনে থেকে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আপনার গাড়ির সামনের, মানে হ্যারিয়ার ভাই সামনে থেকে দেখতে খুব সুন্দর লাগে কিন্তু। হ্যাঁ, তো ভাই এটা ভাই দাম কত বলতেছেন ভাই? এটার দাম চাচ্ছি ভাই একেবারে 50 বরাবর। জান 1 লক্ষ টাকা ডিসকাউন্ট, 49 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা ডিসকাউন্ট? হ্যাঁ, তার মানে দাম কত হইলো? যে রকি খান ব্লগের, রকি খান না ভাই, জাহিদ হাসান রকি ব্লগস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যে দেখে আসবে আর চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, শেয়ার করবে, তার জন্য 1.5 লাখ টাকা ডিসকাউন্ট। তাহলে দাম কত বললো তাইলে? যে করবে, মানে যে করবো আমার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য সব মিলে দামটা কত? 1.5 লাখ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আপনার 48,50,000 টাকা। তবে প্রমাণ দেখাই দেবো ভিডিও দেখার পরে, লাইক কমেন্ট শেয়ার করছে। অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু শুনলেন, উনি হচ্ছে ইমরান ভাই। যদি আমার চ্যানেলের নাম বলেন তাহলে কিন্তু আপনি কিন্তু এই ডিসকাউন্টটা কিন্তু অবশ্যই পাবেন। তো এখানে ভাই একটা ব্ল্যাক কালার একটি ব্ল্যাক মাম্মা আছে, 16 মডেল। মানে এই বাকি যে প্রোডাক্টগুলো আছে ওইগুলো আপডেট ভার্সন, সম্পূর্ণ ব্ল্যাক কালারের। মডেল রেজিস্ট্রেশন কত ভাই? 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন, সিসি 2700। এটাও সেম গ্রেডের গাড়ি, শুধু কালারটা ডিফারেন্ট আর মডেলটা আপ। একটু ভিতরে কন্ডিশন একটু দেখেন। এই হচ্ছে আপনার ভিতরে কন্ডিশন, অনেক আলিশান অবস্থা। বাকি যেই দুইটা প্রাউডো আছে সেগুলো কিন্তু আপডেট ভার্সন, কিন্তু এইটা সানরুফ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো ভাই এটার ভাই দাম কত বলতেছেন প্রাউডো? আমাদের আস্কিং প্রাইস 1,10,00,000 টাকা। যদি আপনার ব্লগ দেখে আসে, এটা 2 লক্ষ টাকা ডিসকাউন্ট। 2 লক্ষ টাকা ডিসকাউন্ট থাকবে যদি আমার চ্যানেল যদি দেখে আসে, মানে লাইক কমেন্ট শেয়ার যে করবে বেশি বেশি, তার জন্য আরো একটা ছাড় থাকবে, মালিকানা ট্রান্সফার ফ্রি তার জন্য। মানে এই গাড়িতে যারা যারা আসবে
আমার চ্যানেলে ভিডিও দেখে আসবে এবং চ্যানেলের নাম মেনশন করলে আপনার 2 লক্ষ টাকা ছাড় থাকবে এবং মালিকানা ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি। ফ্রি থাকবে। তবে এটা প্রুফ দেখাইতে হবে। প্রুফ দেখাইতে হবে। ওকে, তারপর ভাই কোন গাড়ি দেখবো আমরা? এখন একটা প্রিমিও দেখাবো, সিলভার কালার। সিলভার কালারের প্রিমিয়াম, 11 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 16-তে। 11 মডেল 16 রেজিস্ট্রেশন। হ্যাঁ, সিলভার কালার, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। আপনারা গাড়ির ভিতরের কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি যদি শোরুমে আসেন ফিজিক্যালি দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই হচ্ছে আপনার গাড়ির ব্যাক সাইড। বাইরে কি তেলের তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত। এটা ভাই দাম কত বলতেছেন? এটা 22,80,000 টাকা। 22,80,000 টাকা। তো এখানে ভাই একটা আউটল্যান্ডার আছে। আউটল্যান্ডার রোড 7 সিট লিমিটেড এডিশন, 7 সিটের। হ্যাঁ। মানে কি হোয়াইট কালার না পাল কালার? এটা পাল কালার ভাইয়া। 10 মডেল 16 রেজিস্ট্রেশন। হ্যাঁ, এই হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন। ও, এত ডিসপ্লেটা তো খুব সুন্দর। সিটগুলো সম্পূর্ণ ব্ল্যাক কালারের। এটা কি হাইব্রিড না তেলের ভাই? এটা নন হাইব্রিড তেলের গাড়ি। তেলের গাড়ি। তো এটা ভাই দাম কত বলতেছেন? এটা 24 লক্ষ টাকা। 24 লক্ষ টাকা। ভাই প্রিমিয়মটা? প্রিমিয়ামটা 15 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার 16-তে 17-তে। আপনার এটা ইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ, অটো ব্রেকিং সিস্টেম, পাল কালার শেপ। হ্যাঁ, পাল কালার। এদেরকে গাড়ির ভিতরে কন্ডিশন দেখে CC 1500 একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন। ও, দেখতে পেয়েছেন খুবই একদম কিন্তু ফ্রেশ ঝকঝকে একটি গাড়ি। এটা হচ্ছে আপনার গাড়ির ব্যাক সাইড। তো ভাই এটা ভাই দাম কত বলতেছেন? এটা যাচ্ছে 27,50,000 টাকা। 27,50,000। ওকে, তো এখানে ভাই একটা গাড়ি আছে সুজুকি সিয়াজ, ইন্ডিয়ান। এটা জাপানি। সুজুকি কি ইন্ডিয়ানই হয় নাকি? ভাই এটা সুজুকিতে মূলত কালারটা কি এটা? এটা ব্রাউন কালার। এই হচ্ছে আপনার গাড়ির সামনে থেকে দেখেন। প্রথমে দেখে আমি ধোকা খেয়েছিলাম, মনে প্রিমিয়ার গাড়ি। এটা 1400 সিসি, 1374 সিসি। এটা প্রিমিয়র মতোই, পুশি স্টার্ট, ভিতরে পুরো বিস্কিট কালার। এটার মাইলেজ পার লিটারে পাবেন 16 কিলো। পার লিটারে 16 কিলো। হ্যাঁ, মডেল হলো 15 এবং রেজিস্ট্রেশন 15। 15-তেই। এটার ভাই দাম কত বলতেছেন? 16 লক্ষ টাকা। 16 লক্ষ টাকা। জি। যে রকি খান জাহিদের ব্লগ দেখে আসবে, রকি খান জাহিদ ব্লগ, আমি তার জন্য 30,000 টাকা ডিসকাউন্ট। বলবেন যে জাহিদ হাসান রকি ব্লগস। ওকে, তবে জাহিদ হাসান খান রকি। আচ্ছা, একটা এক্সট্রেল আছে। এটা একটা নায়ক ছিল না, জাহিদ হাসান ছিল কিন্তু এখন বর্তমানে নাই। ওটা খলনায়ক এখন। খলনায়ক। তো ভাই এক্সটেল 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 4 হুইল 2 হুইল অপশন অটো, খুবই চমৎকার গাড়ি। আপনার ফগ লাইট হচ্ছে ছাদে। 11 মডেল 17 রেজিস্ট্রেশন। হ্যাঁ, এই হচ্ছে এটা লক। ওকে, এটা লক করা। তো ভিতরে কন্ডিশন দেখাইতে পারতাছি না, আপনারা জাস্ট ব্যাক সাইড থেকে দেখেন কি অবস্থা। মানে কি তেলের গাড়ি? হ্যাঁ, এটা তেলের গাড়ি। তবে এটা ভাই দাম কত বলতেছেন? এটার দাম পড়বে 23 লক্ষ টাকা। 23 লক্ষ টাকা। এটা 16 এলিয়ান জি প্যাকেজের গাড়ি। ভিতরে কন্ডিশনটা দেখাই। এই হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। আপনাদেরকে একটু গাড়ির সামনে থেকে দেখাই। এক নিউ শেপ, খুবই ফ্রেশ। 44,485 কিলোমিটার রান করাতে অকটেন ড্রিভেনের গাড়ি, খুবই চমৎকার। এই গাড়িটার প্রাইস চাচ্ছি 31 লক্ষ টাকা। তারপরেও এটা অনারের একটা অপশন রাখছি। অনারে তো অপশন তো থাকতেই হবে। হ্যাঁ, থাকতেই হবে। জাহিদ খান মানে রক্স, জাহিদ খান মানে হচ্ছে ছাড় আর ছাড়। আজকে এন থেকে আপনারা কোন গাড়ি থেকে শুরু করব? এখন একটা ব্ল্যাক প্রিমিয়ার দিয়ে শুরু করব, 16 মডেল। 16 মডেল, আপনার 18-তে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার, আইডল স্টপ, অটো ব্রেকিং সিস্টেম, ফুল লোডের একটা গাড়ি। 34 সিরিয়াল। হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাক কালার। সম্পূর্ণ ব্ল্যাক কালার। এই হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে আপনার গাড়ির ব্যাক সাইডটা দেখেন, একদম ফ্রেশ।
তবে এটা ভাই দাম কত বলতেছেন? এটার দাম চাইতেছি ভাইয়া মাত্র আপনার 3150। 3150 জি, আস্কিং প্রাইস। প্রাইস নেগোসিয়েশন করা যাবে। ওকে ভাই, এখানে একটা প্রাডো আছে। প্রাডো আপনার 11 মডেল, 15তে রেজিস্ট্রেশন, টিএক্স লিমিটেড, 7 সিট, পেছনের সিট পাওয়ার, সানরুফ আছে, ফুল লোডের একটা গাড়ি। অনেক স্পেস আছে, এখানে তো দেখা যায় পুরো একটা মানুষ এনে ঘুমায় থাকতে পারবে। এটা কিন্তু আবার সিট, এই যে দেখেন, এই যে দেখছেন, এটা সিট। বাহ, খুব চমৎকার। এটা ভাই একটু সামনের সাইড থেকে একটু দেখে। হ্যাঁ দেখা, এই হচ্ছে আপনার সামনের সাইড, দেখেন বিশাল বড় দৈত্যর মতো কিন্তু গাড়িটি, 13 সিরিয়ালের। এটা 2700 সিসি। ভিতরে কন্ডিশনটা দেখাই। এই হচ্ছে আপনার গাড়ি, আপনার সিট পাওয়ার, ক্রুজ কন্ট্রোলার, পুশ স্টার্ট। এই প্রায়ণ মানে আলিশান অবস্থা। তো ভাই এটার দাম কত বলতেছেন? এটার দাম চাচ্ছি মাত্র 70 লক্ষ টাকা। মাত্র 70 লক্ষ টাকা। তো ভাই এটার পিছনে আরো একটা প্রাডো আছে। এইটার পেছনে, তারও পেছনে আরেকটা আছে। এটা 14 মডেল। 14 মডেল। হ্যাঁ, সেম গ্রেডের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 16তে, সিসি 2700, সানরুফ আছে, একেবারে সেম গ্রেডের গাড়ি। গাড়িটা একটু ভালোভাবে দেখাই, ভিতরে কন্ডিশনটা একটু দেখেন আপনারা। এই হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন। এই গাড়িটার মধ্যে এটা সম্পূর্ণ একই, দুটোই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে আপনার গাড়ির ব্যাক সাইড, 15 সিরিয়াল একটি গাড়ি। তো ভাই এটা ভাই দাম কত বলতেছেন ভাই? এটা পড়বে হচ্ছে আপনার 85 লক্ষ টাকা। 85 লক্ষ টাকা। ভাই এখানে একটা হ্যারিয়ার আছে, একটা হ্যারিয়ার জিএস, 17 সিরিয়াল একটি হ্যারিয়ার। মডেল ইয়ার 15, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার 19। এটার ভিতরে গেমিং সিট আছে দেখেন, এটা প্যানানোমিক সানরুফ। ওহো, গেম সিটগুলো কিন্তু সম্পূর্ণ আপনার গেমিং সিটের মধ্যে দেখতে পেয়েছেন। বৈশাখ খুব মজা পাবেন, চালা খুব মজা পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। সামনে থেকে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আপনার গাড়ির সামনের, মানে হ্যারিয়ার ভাই সামনে থেকে দেখতে খুব সুন্দর লাগে কিন্তু। হ্যাঁ, তো ভাই এটা ভাই দাম কত বলতেছেন ভাই? এটার দাম চাচ্ছি ভাই একেবারে 50 বরাবর। জান 1 লক্ষ টাকা ডিসকাউন্ট, 49 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা ডিসকাউন্ট? হ্যাঁ, তার মানে দাম যে- কত হইলো? যে রকি খান ব্লগের, রকি খান না ভাই, জাহিদ জাহিদ হাসান হাসান রকি ব্লগস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যে দেখে আসবে আর চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, শেয়ার করবে, Okay. তার জন্য 1.5 লাখ টাকা ডিসকাউন্ট। তাহলে এর দাম কত বললো তাইলে? যে করবে মানে যে করবো আমার ভিউয়ার্স যারা আছে, হ্যাঁ। তাদের জন্য সব মিলে দামটা কত 1.5 বলবো? লাখ টাকা ডিসকাউন্ট, হ্যাঁ, আপনার 48,50,000 টাকা। Okay. তবে প্রমাণ দেখাই দেবো, ভিডিও দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করছে। অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, আপনারা কিন্তু শুনলেন, উনি হচ্ছে ইমরান ভাই। যদি আমার চ্যানেলের নাম বলেন তাহলে কিন্তু আপনি কিন্তু এই ডিসকাউন্টটা কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। তো এখানে ভাই একটা ব্ল্যাক কালার একটি ব্ল্যাক মাম্মা Prado আছে, 16 মডেল, মানে এই বাকি যে প্রাডো গুলো আছে ওইগুলো আপডেট ভার্সন, ভার্সন। সম্পূর্ণ ব্ল্যাক কালারের। মডেল রেজিস্ট্রেশন কত ভাই? 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন, সিসি 2700। এটাও সেম গ্রেডের গাড়ি, শুধু কালারটা ডিফারেন্ট আর মডেলটা আপ। একটু ভিতরে কন্ডিশন একটু হ্যাঁ, দেখেন। দেখান। এই হচ্ছে আপনার ভিতরে কন্ডিশন, অনেক আলিশান অবস্থা। বাকি যেই দুইটা প্রাডো আছে সেগুলো কিন্তু আপডেট ভার্সন, কিন্তু এইটা সানরুফ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো ভাই এটার ভাই দাম কত বলতেছেন প্রাডো? আমাদের আস্কিং প্রাইস 1,10,00,000 টাকা। যদি আপনার ব্লগ দেখে আসে, এটা 2 লক্ষ টাকা ডিসকাউন্ট। 2 লক্ষ টাকার ডিসকাউন্ট থাকবে যদি আমার চ্যানেল যদি দেখে আসে, মানে লাইক দেখে কমেন্ট আসে। শেয়ার যে করবে বেশি বেশি, তার জন্য আরো একটা ছাড় থাকবে, মালিকানা ট্রান্সফার ফ্রি তার জন্য। মানে এই গাড়িতে যারা যারা আসবে আমার চ্যানেলে ভিডিও দেখে আসবে এবং চ্যানেলের নাম মেনশন করলে আপনার 2 লক্ষ টাকা ছাড় থাকবে এবং মালিকানা ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি। ফ্রি থাকবে। তবে এটা প্রুফ দেখাইতে হবে। প্রুফ দেখাইতে হবে। ওকে, তারপর ভাই কোন গাড়ি দেখবো আমরা? এখন একটা প্রিমিয়াম দেখাবো, সিলভার কালার, সিলভার কালারের প্রিমিয়াম। 11 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 16তে। 11 মডেল, 16 রেজিস্ট্রেশন। হ্যাঁ, সিলভার কালার, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। আপনারা গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি যদি শোরুমে আসেন ফিজিক্যালি দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
এই হচ্ছে আপনার গাড়ির ব্যাক সাইড। বাইরে কি তেলের তেলের গাড়ি? তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত। এটা ভাই দাম কত বলতেছেন? এটা 22,80,000 টাকা। 22,80,000 টাকা। তো এখানে ভাই একটা আউটল্যান্ডার আছে। আউটল্যান্ডার রোড 7 সিট লিমিটেড এডিশন। 7 সিটের? হ্যাঁ। মানে কি হোয়াইট কালার না পাল কালার? এটা পাল কালার ভাইয়া। 10 এর মডেল, 16 রেজিস্ট্রেশন। হ্যাঁ। এই হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন। ও, এত ডিসপ্লেটা তো খুব সুন্দর। সিটগুলো সম্পূর্ণ ব্ল্যাক কালারের। এটা কি হাইব্রিড না তেলের ভাই এটা? এটা নন হাইব্রিড, তেলের গাড়ি। তেলের গাড়ি। তো এটা ভাই দাম কত বলতেছেন? এটা 24 লক্ষ টাকা। 24 লক্ষ টাকা। ভাই প্রিমিয়মটা? প্রিমিয়ামটা 15 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার 16তে 17তে। আপনার এটা ইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ, অটো ব্রেকিং সিস্টেম, পাল কালার শেপ। হ্যাঁ, পাল কালার। এদেরকে গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখে CC 1500 একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন। ও, দেখতে পেরেছেন খুবই একদম কিন্তু ফ্রেশ ঝকঝকে একটি গাড়ি। এটা হচ্ছে আপনার গাড়ির ব্যাক সাইড। তো ভাই এটা ভাই দাম কত বলতেছেন? এটা যাচ্ছে 27,50,000 টাকা। 27,50,000। ওকে। তো এখানে ভাই একটা গাড়ি আছে সুজুকি সিয়াজ, ইন্ডিয়ান। এটা জাপানি। সুজুকি কি ইন্ডিয়ানই হয় নাকি? ভাই এটা সুজুকিতে মূলত কালারটা কি এটা? এটা ব্রাউন কালার। এই হচ্ছে আপনার গাড়ির সামনে থেকে দেখেন। প্রথমে দেখে আমি ধোকা খেয়েছিলাম, মনে প্রিমিয়ার গাড়ি। এটা 1400 সিসি, 1374 সিসি। এটা প্রিমিয়ার মতোই, পুশি স্টার্ট, ভিতরে পুরো বিস্কিট কালার। এটার মাইলেজ পার লিটারে পাবেন 16 কিলো। পার লিটারে 16 কিলো? হ্যাঁ। মডেল হলো 15 এবং রেজিস্ট্রেশন 15তে। এটার ভাই দাম কত বলতেছেন? 16 লক্ষ টাকা। 16 লক্ষ টাকা। জি। যে রকি খান জাহিদের ব্লগ দেখে আসবে, রকি খান জাহিদ ব্লগ, আমি তার জন্য 30,000 টাকা ডিসকাউন্ট। বলবেন যে জাহিদ হাসান রকি ব্লগস। ওকে। তো জাহিদ হাসান খান রকি। আচ্ছা, একটা এক্সট্রেল আছে। এটা একটা একটা নায়ক ছিল না, জাহিদ হাসান? ছিল, কিন্তু এখন বর্তমানে নাই। ওটা খলনায়ক এখন। খলনায়ক। তো ভাই এক্সটেল 11 মডেল, 17তে রেজিস্ট্রেশন, 4 হুইল 2 হুইল অপশন অটো, খুবই চমৎকার গাড়ি। আপনার ফগ লাইট হচ্ছে ছাদে। 11 মডেল, 17 রেজিস্ট্রেশন। হ্যাঁ। এই হচ্ছে এটা লক। ওকে, এটা লক করা। তো ভিতরে কন্ডিশন দেখাইতে পারতাছি না, আপনারা জাস্ট ব্যাক সাইড থেকে দেখেন কি অবস্থা। মানে কি তেলের গাড়ি? হ্যাঁ, এটা তেলের গাড়ি। তো ভাই এটা ভাই দাম কত বলতেছেন? এটার দাম পড়বে 23 লক্ষ টাকা। 23 লক্ষ টাকা। এটা 16 এলিয়ান জি প্যাকেজের গাড়ি। ভিতরে কন্ডিশনটা দেখাই। এই হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। আপনাদেরকে একটু গাড়ির সামনে থেকে দেখাই। এক নিউ শেপ, খুবই ফ্রেশ। 44,485 কিলোমিটার রান করাতে অকটেন ড্রিভেনের গাড়ি, খুবই চমৎকার। এই গাড়িটার প্রাইস চাচ্ছি 31 লক্ষ টাকা। তারপরেও এটা অনারের একটা অপশন রাখছি। অনারে তো অপশন তো থাকতেই হবে। হ্যাঁ, থাকতেই হবে। জাহিদ খান মানে রক্স, জাহিদ খান মানে হচ্ছে ছাড় আর ছাড়। তবে একটি মাজদা গাড়ি আছে, মাজদা এক্সেল, সম্পূর্ণ একেবারে নিউ কন্ডিশন। আপনার তেলের গাড়ি, 17তে রেজিস্ট্রেশন, 11 মডেল, অরিজিনাল কালার, প্রজেকশন লাইট। এত সুন্দর গাড়ি আগে আমি মাজদার কোনো এডিশন দেখিনি। এত ফ্রেশ গাড়ি। ভিতরের লুকটা দেখাই। দেখতেই পাচ্ছেন একদম ভিতরে সব ব্ল্যাক কালারে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটি। ব্যাক সাইডটা দেখে আপনাদেরকে। এই হচ্ছে আপনার গাড়ির ব্যাক সাইড। তো ভাই এটা কি তেলের? সম্পূর্ণ তেলে চালিত। তো এটা ভাই দাম কত বলতেছেন? এটার দাম চাইতেছি 16 লক্ষ টাকা। 16 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আপনি যদি শোরুমে আসেন দামাদামি করে আপনি নিতে পারবেন। নোয়া 10 মডেল, 16তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, খুবই চমৎকার, গ্রে কালার, সিসি 2000, কাগজপত্র সম্পূর্ণ আপডেট। আপনার 60,000 মাইলেজ রান, 2টা ডোরি হচ্ছে পাওয়ার, পুশে স্টার্ট। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতেই পাচ্ছেন, কিন্তু সবাই ব্ল্যাক কালার। ক্যাপ্টেন সিট কিন্তু, বুঝছেন?
ক্যাপ্টেন সিট। হ্যাঁ, ক্যাপ্টেন সিট। এটা হচ্ছে আপনার গাড়ি। দেখি আমি ব্যাক ডালা খুলে দেখাতে পারি কিনা। অবশ্যই দেখেন দেখি ভিতরে স্পেস কি রকম আছে। সিএনজি করা আছে। সিএনজি করা। ভিতরে তো ভালোই স্পেস আছে, সুন্দর। তো ভাই এটার ভাই দাম কত বলতেছেন? এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার মাত্র 21,50,000 টাকা। 21,50,000। হ্যাঁ। 10-এর মডেল, 17 রেজিস্ট্রেশন। তারপর ভাই কোন গাড়ি দেখাবেন এখন? তারপরে একই কালারের দুইটা গাড়ি দেখাবো, এলিয়ন চেরি কালার, একটা দুইটাই 15 Alien? মডেলের এলিয়ন, একটা জি রিসেট প্রজেকশন লাইট, একটা প্রজেকশন ছাড়া। এটা হলো প্রজেকশন ছাড়া। এটা জি গ্রেটের আর এটা জি পুশ। এটা- আপনার ভিতরে বিস্কিট কালার, এটা হচ্ছে ভিতরে ব্ল্যাক কালার, এটা আইডল স্টপ আছে। এটা সিট পাওয়ার ছাড়া ফুল লোডের গাড়ি। দুইটা কালারই এক। হ্যাঁ, তবে এটার মডেল 15, এটার মডেল হচ্ছে 13। এটা রেজিস্ট্রেশন 20-এ, এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 16-তে। আপনার 15টার প্রাইস পড়বে 26 লাখ টাকা। এটা হচ্ছে আপনার 2015 মডেল, 20 রেজিস্ট্রেশন। দাম দাম কত এটা? 26 লক্ষ টাকা। 26 লক্ষ টাকা। আর এটা আপনার 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন, এটা 25 লক্ষ টাকা। এটা 25 লক্ষ টাকা। হ্যাঁ। তারপরে দেখাবো একটা আপনার আপনার এক্সিও ফিল্ডার তেলের গাড়ি, 12 মডেল, 18তে রেজিস্ট্রেশন। এটাও সিএনজি করা। সিএনজি করা আছে। হ্যাঁ। 12 মডেল, 18তে রেজিস্ট্রেশন। আমি আপনাদেরকে গাড়ি একটু ভিতরে কন্ডিশনটা দেখাই। এই হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন। তো ভাই এটা ভাই কত বলতেছেন দাম? এটার প্রাইস পড়বে 16.5 লক্ষ টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট শুধু 50,000 জাহিদ টাকা হাসান খান discount। রকি ব্লগস এর জন্য। ভিউয়ার্স আবার আসতে পারার পরে ভুলে যাবেন না তো? না, আচ্ছা ঠিক আছে, আপনারা একটু মনে রাখবেন, পারলে নোট করে রাখবেন। আপনার ভিডিও তো থাকবে, ভিডিও তো আর আপনি ডিলিট করেন, আপনি তো আর ভুলে যাবেন না। ওকে। আপনার এটা 14 মডেলের এক্সিও হাইব্রিড। হাইব্রিড। হ্যাঁ, 20 রেজিস্ট্রেশন। 14 মডেল, 20 রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে হচ্ছে 16,70,000 টাকা। 16,70,000। সামনে পেছনে গ্লাস অরিজিনাল, কালারও অরিজিনাল আছে। ফার্স্ট পার্টি ইউজার, ফার্স্ট পার্টি ইউজার। খুবই চমৎকার গাড়ি। দামটা কত বলুন জানি ভাই? 16,70,000 টাকা। 16,70,000। ওকে। এখন দেখাবো যমজ ভাই, কিন্তু ডিফারেন্ট কালারে। এটা হচ্ছে 16 মডেলের এক্সটেল, এটা 15 মডেলের এক্সটেল হাইব্রিড। তো এটা হলো অলিভ কালার। হ্যাঁ, এটা অলিভ কালার, এটা পাল কালার। পার্ল কালার। দুইটারই সেম গ্রেডের, তবে 16 মডেলটা হচ্ছে সিট পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, আর বাকি অল অপশন সেম টু এটা সেম। ঠিক আছে কি ভাই, এটা কি আপডেট? এটা আপডেট 16 মডেল। এটা আপডেট। একটু ভিতরে কন্ডিশন একটু দেখি। এই হচ্ছে আপনার গাড়ির ভিতরে কন্ডিশন, খুবই সুন্দর ঝকঝকা পরিবেশ। এটা ভাই দাম কত বলতেছেন? এটা White পড়বে colour এর? 31,50 আর এটা পড়বে 30,50। এটা হচ্ছে 30,50। হ্যাঁ, এটা 15 মডেল। 15 মডেল এটা। এটা আবার সম্পূর্ণ ব্ল্যাক কালারের ম্যাটেরিয়াল সবকিছু। এটা 31,50। এটা 30,50, এটা 31,50। এটা হচ্ছে 30,50 আর 31,50। ওকে। তারপর একটা নোয়া আছে, নোয়া হাইব্রিড। হাইব্রিড এটা। হ্যাঁ, একটু সামনে সেট থেকে দেখি ভাই, গাড়িটা কিন্তু সম্পূর্ণ আপনার রিকন্ডিশনের মতো লাগে। একেবারে 22 রেজিস্ট্রেশন। হাইব্রিড গাড়ি, 2018 মডেল এবং 22 রেজিস্ট্রেশন। সিসি হচ্ছে আপনার 1800, মাইলেজ 57,238। তবে এটা ভাই দাম কত বলতেছেন? এটার দাম পড়বে ভাইয়া 33,50। 33,50 আস্কিং প্রাইস। যদি শোরুমে আসে দামাদামি করে নিতে পারবেন। বিরাজ আজকের মতন এই পর্যন্ত। ভাই আপনাদের শেষ করার আগে একটু লোকেশনটা একটু বলে দেন। 5/10 মণিপুরিপাড়া, সংসদের পূর্ব পাশে। মণিপুর মানে আরো সহজ ভাষায় বলা যায় খামার বাড়ির পেছনে। খামার বাড়ির পেছনে মানে মণিপুরিপাড়ার 4 নাম্বার ও 5 নাম্বার গেটের মাঝামাঝি। মাঝামাঝি। ঠিক বিপরীত পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার সংসদ ভবন।